হ্যালো ফ্রেন্ডস, আজকের আমি তোমাদেরকে দেখাবো বাড়িতে কিভাবে খুব সহজে ড্রাই ফ্রুটস লাড্ডু বানিয়ে নেওয়া যায়। আর এটা খুবই একটা হেলদি অপশান খাওয়ার জন্য। আর শুধু হেলদি নয়, এটা যদি তোমরা রোজ একটা করে খেতে থাকো তাহলে দেখবে 2 সপ্তাহের মধ্যে হেয়ার ফলও একদম বন্ধ হয়ে গেছে। তো চলো দেখে নিই এটা বানানোর জন্য কি কি লাগছে। তো প্রথমে এটা বানানোর জন্য আমি খেজুর নিয়ে নিয়েছি, বেশ অনেকটা বড় বড়, দেখতেই পাচ্ছ। এই খেজুরগুলোকে ছোট ছোট করে কেটে নেব টুকরো করে, আর ভেতর থেকে এর দানাগুলোকে একদম বার করে দেব। দেখছো কিভাবে আমি খেজুরগুলোকে সব কেটে নিয়ে এবারে একটা ফ্রাইং প্যানের মধ্যে আমি 1 চামচ ঘি দেব। এখানে তোমরা তোমাদের পরিমাণ মতো দিতে পারো, একটু বেশিও দিতে পারো, আমি অল্পই দিয়েছি। তার মধ্যে আমি কিছু কাজু বাদাম গ্রাইন্ড করে নিয়েছিলাম, দিয়ে দিলাম। আচ্ছা, এখানে একটা অপশান, তোমরা বাদামগুলোকে গ্রাইন্ড না করে যদি ছোট ছোট চপ করে নিতে চাও সেটাও পারো, তবে এটা অনেকটা টাইম লাগবে, তাই আমি গ্রাইন্ড করে নিয়েছি। এখানে আমি কাজু বাদাম, অ্যালমন্ড আর পিস্তা সবগুলোকে গ্রাইন্ড করে ঘিতে খুব ভালোভাবে রোস্ট করব ক্রিস্পি হওয়ার জন্য। আর এরপরে আমি এখানে একটু পামকিন সিডসও দিয়ে দিলাম, তোমরা এখানে চাইলে সানফ্লাওয়ার সিডসও অ্যাড করতে পারো। সবগুলোকে খুব ভালো করে রোস্ট করে নেওয়ার পরে এখানে আমি একটু তিল অ্যাড করছি। এটা খাওয়া এমনিই খুব ভালো, আর এটা দিলে টেস্টটা এর অনেক গুণে বেড়ে যায়। তো এটা আমি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি আর রোস্ট করে নিচ্ছি, যাতে এটা ক্রাঞ্চিনেস এসে যায় এর মধ্যে। এবারে তারপরে আমি একটু পোস্ত অ্যাড করেছি। পোস্তটাকেও আমি এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব, যাতে সবগুলো একসাথে খুব ভালোভাবে মিলেমিশে যায়। এরপর আমি এর মধ্যে একটু কিশমিশ অ্যাড করে নেব, দেখতেই পাচ্ছ। তো কিশমিশটা আমি পরেই অ্যাড করছি, কারণ বাদামের সাথে সাথে এটা অ্যাড করার কোনো প্রয়োজন নেই। খুব ভালো করে এটা মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে আমি একটু গ্রেটেড কোকোনাট অ্যাড করছি। তোমরা এখানে ফ্রেশ কোকোনাটও অ্যাড করতে পারো। তো এটা আমার ফ্রোজেন কোকোনাট ছিল, আমি সেটাই অ্যাড করছি। করে এটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আর আমার এই কোকোনাটটা সুইট অ্যান্ড কোকোনাট ছিল। তো সব কিছু মেশানোর পরেই দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে মিশে গেছে। এবার আমি পেস্ট করা যে খেজুরটা ছিল সেটাও আমি অ্যাড করে দিলাম। করে দিয়ে এটা খুব ভালোভাবে সময় ধরে মিক্স করতে হবে। এটা করতে আমার অনেকটাই সময় লেগেছিল। দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে সব কিছু মিক্স করে নিয়েছি। এবারে এটাকে হাতের মধ্যে একটু অয়েল বা একটু ঘি দিয়ে খুব অল্প অল্প করে নিয়ে এটা লাড্ডু শেপে একটু বানিয়ে নেবে। ব্যাস, একদম আমাদের ড্রাই ফ্রুটস লাড্ডু দোকানের মতন রেডি। আর এটা খেতে বলে দিই অসাধারণ হয়েছিল। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবে আর আমাকে জানিও কেমন হয়েছে। এনজয় ফ্রেন্ডস।